Subscribe now and press the bell icon. Never miss an update. হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আপনি কি কখনো ইয়ারফোন কিংবা হেডফোন ব্যবহার করেছেন? নিশ্চয়ই করেছেন কিংবা সচরাচর করেই থাকেন। তো আপনার ইয়ারফোন কিংবা হেডফোনে কি কখনো দেখেছেন একটাতে সাউন্ড বেশি আসে আর একটাতে সাউন্ড কম আসে, একটাতেই ইকো বেশি আসে আর একটাই কম আসে। তো তখন শুনতে ভালো লাগে না, সাউন্ডটা পুরোপুরি ক্লিয়ার আসে না দুটোতেই। তো সাউন্ডটা যদি পুরোপুরি দুটোতে ক্লিয়ার যদি আনতে পারেন আপনার ফোন থেকেই, তাহলে কেমন হয়? নিশ্চয়ই ভালো হয়। তো এই সাউন্ডটা পুরোপুরি দুটো ইয়ারফোন কিংবা হেডফোনের দুটো স্পিকারই যদি আপনি পুরোপুরি আনতে চান, তাহলে এই ভিডিওটা আপনাকে পুরোপুরি দেখতে হবে। আপনি আছেন RSS মিডিয়ার সাথে, আপনাদের সাথে আছি আমি রিয়াদ। তো কথা না বেরিয়ে চলুন শুরু করা যাক। তো আপনার ইয়ারফোন কিংবা হেডফোনে দুটো স্পিকারের সাউন্ডটা সমান করার জন্য, ইকোটা সমান করার জন্য আপনাকে কোনো অ্যাপস ডাউনলোড করতে হবে না। আপনি জাস্ট চলে যাবেন আপনার ফোনের সেটিংসে। যাওয়ার পরে এখানে আপনি এখানে দেখতে পাইতেছেন অ্যাক্সেসিবিলিটি। এই যে অ্যাক্সেসিবিলিটি, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে নিচে আপনি চলে যাবেন। নিচে চলে যাওয়ার পর এখানে দেখতে পাইতেছেন মোনো সাউন্ড। এই মোনো সাউন্ডটা টিকমার্ক করে দিবেন। টিকমার্ক করে দেওয়ার পরে এখানে দেখতে পাইতেছেন আরেকটা সেটিং আছে, তার নিচে সাউন্ড ব্যালেন্স। তো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখন আপনার ইয়ারফোন যেটা লাগানো আছে, ইয়ারফোন লাগাবেন। লাগানোর পরে আপনার রাইট সাইডে ডান সাইডে যদি আপনি সাউন্ডটা বেশি রাখতে চান সেটাও রাখতে পারবেন, আবার বাম সাইডে যদি স্পিকারটা সাউন্ড বেশি রাখতে চান সেটাও রাখতে পারবেন। আবার যদি দুইটাই সমান রাখতে চান তাহলে এখানে দেখতে পাচ্ছেন মাঝে এখানে ক্লিক করে রাখতে হবে। তো আমি হেডফোন দিয়ে এখানে দেখিয়ে দিতেছি, ওয়েট করেন। তো এভাবেই আপনারা আপনার ইয়ারফোন কিংবা হেডফোনের দুটি স্পিকারের সাউন্ড সমান রাখতে পারবেন। আর আপনার যদি একটা স্পিকারে ইকো বেশি থাকে তাহলে সেটাও কমিয়ে দুটোতেই সমান করতে পারবেন। তো আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি সম্বন্ধে। আর যদি আপনি কোনো সমস্যা নিয়ে জানতে চান সেটাও জানাতে পারেন আমাকে কমেন্ট করে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনার ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন, যাতে তারাও এটা দেখে শিখতে পারে। আর যদি পরবর্তী ভিডিওগুলো আপনারা পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও আমি আপলোড করার সাথে সাথে সবার আগে আপনি ভিডিওটি পেয়ে যান। তো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।